আরতানিম ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আমি পেশায় একজন চাকরিজীবী। 2013 সালে আমি ছাগল এবং ভেড়ার খামার শুরু করি এবং সত্যি কথা বলতে আমি সেই খামারে ব্যর্থ হই। আমি এই চ্যানেলের মাধ্যমে আমার ব্যর্থতাগুলো, আমার ভুল সিদ্ধান্তগুলো আপনাদের সামনে তুলে ধরব। আমরা আজ যে কেউ যে কোনো জায়গা থেকে যখন শুনি ছাগল বা ভেড়ার খামার করলে খুব লাভ হওয়া যায়, আমরা চট করে কোনো পরিকল্পনা না করে, কোনো সিদ্ধান্ত না গুছিয়ে আমরা খামার শুরু করে দিই এবং আমরা সেখানে ব্যর্থ হই, সেখানে আমাদের অর্থনৈতিক ক্ষতি হয় এবং আমরা তখন বলি যে ছাগল বা ভেড়ার খামার করাটা ভুল, এখানে কোনো লাভ হয় না, এটা লোকসানের জিনিস, ছাগল মারা যায়, ভেড়া মারা যায়। এই ধরনের অনেক ভ্রান্ত ধারণা, অনেক ভুল সিদ্ধান্ত আমাদের মধ্যে কাজ করে, যেটা আমার মধ্যেও ছিল। এবং আমি যখন খামার শুরু করি তার 3 থেকে 4 মাসের মধ্যে আমি বুঝতে পারি আমার পরিকল্পনায় ভুল আছে। কিন্তু আমি খামার বন্ধ করিনি। আমি 27 মাস নিজে খামারে উপস্থিত থেকে, আমি নিজে একজন রাখালের ভূমিকায় থেকে আমি আমার খামার পরিচালনা করেছি এবং দিন শেষে আমার খামার ঠিকই ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনৈতিকভাবে, আরও আনুষঙ্গিক বিষয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু আমি খামার ছেড়ে দিইনি। আমার উদ্দেশ্য ছিল এটা যে আমি যেহেতু সিদ্ধান্ত ভুল নিয়েই ফেলেছি, আমি যতক্ষণ পারি এই খামার থেকে বাস্তব অভিজ্ঞতা নিব এবং এই ছাগল ভেড়ার খামার সম্পর্কে লেখাপড়া করব। ইউটিউব চ্যানেলে আপনারা অনেক টিউটোরিয়াল ভিডিও পাবেন দেশি বিদেশি, যেখানে ছাগল ভেড়া বা অ্যানিম্যাল ফার্মিংয়ের উপরে অনেক ভালো ভালো, অনেক তথ্য সমৃদ্ধ ভিডিও আছে। আমি বলবো আপনারা সেই ভিডিওগুলো দেখুন এবং আমার এই বাস্তব অভিজ্ঞতা এবং আমার লেখাপড়ার অভিজ্ঞতাগুলো আপনারা নিজেরা শুনুন, নিজেদের অভিজ্ঞতার সাথে সমন্বয় করুন, তুলনা করুন। আশা করি আপনারা সবাই একটি ভালো ফলাফল পাবেন। আরতানিম ফার্মের সাথেই থাকুন।